আসসালামু আলাইকুম। আয়ুর্বেদিক ভবন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হলো তুলসী ভাসক প্লাস সিরাপ। হ্যাঁ বন্ধুরা, এই তুলসী ভাসক সিরাপের কাজ হলো শুকনো কাশি এবং টনসিলে কাশি, সর্দি কাশি, হাঁপানি কাশি সমস্ত কিছু নিরাময় করে থাকে। এটি একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট। এটি সেবনের মাত্রা প্রাপ্তবয়স্করা সকাল এবং সন্ধ্যায় 5 ml করে খাবে এবং শিশুরা 1 চামচ করে দিনে 2 বার খাবে অথবা চিকিৎসকের নির্দেশ অনুযায়ী খাবে। ধন্যবাদ।